তো চলো বন্ধুরা, আমরা মুর্শিদাবাদের বাগানবাড়ি যে চিড়িয়াখানাটা আছে সেখান থেকে ঘুরে আসি। চলো, দেখো আমরা গিয়েছিলাম মুর্শিদাবাদ মানে হাজারদুয়ারি দেখতে। তো এখানে ওই সব জায়গাগুলো ঘুরে এসেছি, তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এই দেখো, এখানে আছে আফ্রিকান বদ্রি পাখি, তারপরে আফ্রিকান লাভ বার্ডস। তোমাদের সব পাখিগুলোর সাথেই দেখা করিয়ে দেবো, যারা দেখেছো তারা তো জানোই। এই দেখো, এইগুলো হচ্ছে আফ্রিকান লাভ বার্ডস। তো আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। এটা হচ্ছে ইন্দোনেশিয়া জাভা চড়ুই পাখি। তো দেখো, পাখিটা আসলে নেট দেওয়া আছে তো ওই জন্য মানে ঠিকঠাক ক্লিয়ারভাবে আসছে না। অস্ট্রেলিয়ান হলুদ তোতা পাখি, দেখো এটা দেখতে পাবে। এই দেখো কি সুন্দর না, খুব কিউট। সামনে থেকে দেখলে খুবই সুন্দর লাগছে পাখিগুলোকে দেখতে। এটা অস্ট্রেলিয়ান ককটেল। ওই দেখো কোনায় আসলে নেট দেওয়া। পাখিগুলোকে মানে পাখিগুলোর গায়ে হাত দেওয়া যাবে না, আবার কোনো রকম খাবারও দেওয়া যাবে না। দেখো এটা অস্ট্রেলিয়ান রোজেলাম। তো দেখো পাখিটা কোথায়, ওই দেখো ওই কোনায় বসে আছে, দেখতে পাচ্ছ? ওই কোনাতে বসে আছে পাখিটা, কাছে থেকে দেখলে খুবই সুন্দর। তো এটা দেখো অস্ট্রেলিয়ান কাকাতুয়া, সবই বিদেশি পাখি। ওই দেখো সাদা সাদা দুটো কাকাতুয়া। তো চলো আর এই দিকেটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর, মাঝে একটু জল আছে, সেইখানে দেখো কত কালারিং সব মাছগুলো, কি সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের কাছে থেকে দেখলে। তো চলো, এই দেখো অস্ট্রেলিয়ান কাকাতুয়াটা। চলো তারপরে দেখি আবার কি পাখি আছে। তো দেখো তারপরে ব্রাজিলিয়ান জেন্ডে পাখি, চলো দেখি পাখিটা। তোমরা যদি কেউ হাজারদুয়ারি যাও তো এই বাগানবাড়ি এই চিড়িয়াখানা থেকে অবশ্যই ঘুরে এসো, খুব ভালো লাগবে। চলো তারপরে দেখি কি পাখি আছে। তো দেখো তারপরে হচ্ছে অস্ট্রেলিয়ান লরি পাখি, এই যে ওই দেখো খাঁচার উপরে বসে আছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান লরি পাখি। মায়েরা তো খুবই খুশি ছিল। চলো তোমাদেরকেও দেখাবো। ও পাখিগুলো দেখে অবশ্য ভয়ও পাচ্ছিল। এটা হচ্ছে আফ্রিকান ধূসর তোতা পাখি। ওই দেখো কোনাতে বসে আছে, দেখেছো? তো চলো তারপরে দেখি আবার কি কি পাখি আছে, সবটাই তোমাদের দেখাবো। এই দেখো মায়ের আর ওর বাবার কোলে আছে। তো এখানে পাখিদের কোনো রকম খাবার দেওয়া যায় না, পাখিদের গায়ে হাত দেওয়া যায় না, শুধু দূর থেকে দেখায় যায়। ওই দেখো ওই কোনাতে বসে আছে একটা পাখি, দেখলে? তো পাখিটাকে আমরা ভালোভাবে দেখতে পাইনি, কারণ এই পাখিটা ওই কোনাতেই বসেছিল। তো চলো পরে কি আছে সেইটা তোমাদের দেখাই। তো দেখো তারপরে চীনের লেডি আমহার্স্ট, ওই দেখো দুটো। পাখিগুলো বেশি নেই আসলে, যে নামগুলো দেখছি মানে একটা কি দুটো, এর থেকে বেশি নেই পাখিগুলো। তো দেখো ইংরেজি টুপি মুরগি, এরপরে এই দেখো কি সুন্দর না কালারটা, হলুদ সবুজ, আবার মুখের দিকটা একটু লাল লাল, মানে সিঁদুর সিঁদুর কালারটা, খুব সুন্দর লাগছে পাখিগুলো দেখতে। তো দেখো মায়েরা কেমন দেখছে, ওই দেখো আবার হাত দিয়ে দেখাচ্ছে। ও ভয়ও পাচ্ছিল, আবার মানে দেখতেও চাইছিল। তো এটা দেখো চীনের রিপস রঙ্গি, ওই দেখো ওই কোনাতে। আসলে কি বলতো, একটুও ফাঁকা নেই যে মানে ক্যামেরাটা একটু ভিতর করে ওদের ভিডিওটা করব। আসলে মানে পুরোটাই দেখতে তো পাচ্ছ, ওই যে ছোট ছোট নেট দিয়ে ঘেরা। তো চলো তারপরে এই দিকটা হচ্ছে মাছের অ্যাকোরিয়ামের ভিতরে এই যে মাছগুলো আছে, রঙিন রঙিন মাছ, খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমরা কাছে থেকে না দেখলে হয়তো বিশ্বাস করবে না, দেখো কি সুন্দর লাগছিল। তো যদি তোমরা যাও বাগানবাড়ি তো একবার এই চিড়িয়াখানা থেকে ঘুরে এসো। এখানে যাওয়ার সময় মানে বাগানবাড়ির ভিতরে ঢোকার সময় হয়তো টিকিট নিয়েছিল 20 টাকা কি 10 টাকা এরকম কিছু নিয়েছিল, আমার ঠিক খেয়াল নেই। তবে ভিতরে অনেক কিছু দেখার আছে, তার ভিতরে এইটা একটা। তো তোমরা আরও ভিডিও পাবে, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো আর কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো কি সুন্দর মাছগুলো, তাই না?
খুব সুন্দর লাগছে। তো আমি এই ভিডিওটা মেনলি এই পাখি, দেখো এখানে বিদেশি পায়রা, এইগুলো খুবই সুন্দর লাগছিল। তো মেনলি এইটা এই ভিডিওর মানে এই পাখি মাছ এগুলোর জন্যই। আর ভিডিও তোমরা পাবে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।